স্কুল থেকে আস্তে আস্তেই ভাবছিলাম আজকে বাড়ি গিয়ে কি কি করব। মোটামুটি নয় বাচ্চাদের ন্যাপ টাইমে, না হলে ওই আসবার সময় একটু হিসেব করে নিই যে আজকে আমাকে কি কি কাজ করতে হবে। সেইটা আগে ভাবা থাকলে, একটু প্ল্যান করা থাকলে সুবিধা হয় কাজগুলো তাড়াতাড়ি মেটাতে। আজকে আরও একটু আগে ভেবে রেখেছিলাম, যখন আমি লাঞ্চ করতে এসেছিলাম তখন অ্যাকচুয়ালি আটাটা রেডি করে রেখেছিলাম, যে বাড়ি এসেই আগে আটাটা মেখে নেবো, তারপর কফি খাবো। আটাটা মেখে রাখছি, তারপরে গিয়ে বসে কফি খাবো। খিদেও পেয়ে গেছে। ফুলকপির পরোটা ভেবেছিলাম বোধহয় 1 মাস আগে, এনেও রেখেছিলাম ফুলকপি, সেইটা এতদিনে হবে। আমি জানো তো আটা বা ময়দা মাখি সবসময় সিঙ্কের পাশে, যাতে পরিষ্কার করতে তাড়াতাড়ি হয়, সুবিধা হয়। কতবার ভেবেছি যে একটা মিক্সার কিনবো, মানে যেগুলো স্ট্যান্ড মিক্সার হয় সেগুলো কিনবো। সে ভাবি মাঝে মাঝে, একবার খুব এপাশ ওপাশ মডেলও দেখেছিলাম যে কোনটা কিনবো, তারপরে ফাইনালি আর কিনিনি। যে রুটি করা এখন এতই কমে গেছে, আবার কিনবো, তাই আর কিনিনি এখনো পর্যন্ত। কিন্তু এই যতবারই আটা মাখতে হয় তখনই মনে হয় উফ, থাকলে একটু সুবিধা হতো। লঙ্কা বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটাটা তো বেশ অনেকটাই আমি দিয়েছি, সেই জন্য গুঁড়ো লঙ্কা আর দেবো না। আমি দিলাম একটু জিরে ভাজা গুঁড়ো, একটু গরম মশলা। আগে এগুলো একটু মিশিয়ে নিলাম, তারপরে আমি কপিটা গ্রেট করে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। কিন্তু এবার আমার মনে হচ্ছে কপিটা বোধহয় আমি অনেকটা বেশি গ্রেট করে ফেলেছি যতটা ময়দা তার তুলনায়। তো আমি পুরোটা এখন আর তাহলে করছি না। যতটা লাগবে মনে হচ্ছে ততটাই আমি মেশাচ্ছি। আগে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে তারপরে আমি নুন দেবো। তো হ্যাঁ, আমি একবারেই নুন দেবো। আমি জানি কপি থেকে জল ছাড়ে, কিন্তু আমি নুনটা একেবারেই দেবো। অনেকে আমি দেখেছি ওই অল্প অল্প একটায় একটায় বা একটা দুটোয় নুন দিয়ে দিয়ে পরোটা করে, বাট আমি একসঙ্গেই নুন দিয়ে পরোটাটা করি। সেই জন্য আমি ময়দার লেচিটা, মানে আটার যাই হোক, আটার লেচিটা আগে কেটে রেখেছি যাতে খুব বেশিক্ষণ সময় না লাগে। তো এই মশলাগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নিই, তারপরে নুনটা মিশিয়ে ঝটপট করে আমি পুরগুলো ভরে ফেলবো।
বেলা হয়ে গেছে, সেঁকা হয়ে গেছে, বাটার পেপার দিয়ে জিপলকে ঢুকে গেছে, এবার ডিপ ফ্রিজে ঢুকে গেছে। অ্যাকচুয়ালি ভেবে করেছিলাম যে আজকে আগামীকাল দুপুরে লাঞ্চে সৌম্যকে দেবো, তারপরে সৌম্য বললো যে আজকে ওদের অফিসে লাঞ্চ ছিল, তাই টিফিনটা পুরো থেকে গেছে, ও টিফিনটা কালকে খাবে। কিন্তু সেটা আমি আগে তো জানতাম না, তাই আমি যখন লাঞ্চে এসেছিলাম তখন আটাটাও মেখে চলে গেছিলাম। তো ওই আটাটা মাখা হয়ে গেলে তারপরে ফ্রিজে ঢোকালে না ভীষণ নরম হয়ে যায়, তখন বেলতে অসুবিধা হয়। তো সেই জন্য ভাবলাম ঠিক আছে করবো, ভেবেছি যখন করেই নিই, করা থাকবে আমার, পরের সপ্তাহে সুবিধা হবে, বা উইকেন্ডে যদি কোনো দিন খাই তাহলেও সুবিধা হবে, হয়তো কালকে রাত্রেও খেতে পারি। আজকে রাত্রে অ্যাকচুয়ালি সেদিন পাস্তা করেছিলাম, পাস্তাটা খানিকটা আছে, তবে একটু কম পড়বে, তার সঙ্গে হয়তো স্যালাড খেয়ে নেবো। তো রান্নাঘরের কাজ আমার শেষ হয়ে গেল আজকের মতো। এরপরে একটু চা করব, তবে তার আগে আরেকটা জিনিস তোমাদের দেখাই। যেমন তোমাদের বললাম ওই স্ট্যান্ড মিক্সারটা ভাবি যে কিনবো কি কিনবো না, কিনবো কি কিনবো না, কিন্তু ফাইনালি এখন ওই রুটি করা ব্যাপারটা এতটাই কমে গেছে সময়ের অভাবে, সেই জন্য ওটা আর কিনছি না, আপাতত কিনবো নাই ধরে নিয়েছি। একবার প্রায় কিনে ফেলছিলাম, তারপর ভাবলাম থাক এখন কিনবো না। কিন্তু এরকম আরও একটা জিনিস আছে যেটা অনেক দিন থেকে কিনবো কি কিনবো না ভাবছি, কিনবো আবার ভাবছিলাম কিনবো না, করে করে ফাইনালি কিনেই ফেলেছি। এই দেখো, মানে আমার এরকম অবস্থা কাজে চাপে যে এটা 4 দিন ধরে পড়ে আছে এসে, কিন্তু আমার আর খোলা হয়নি। তো যাই হোক, জিনিসটা দেখতে পাচ্ছ, রোবট ভ্যাকিউম ক্লিনার। চলো আমি তোমাদের সামনেই বের করছি, এটা কেমন কি কিচ্ছু আমার এখনো দেখা হয়নি। এই একটা ম্যানুয়াল দিয়েছে, এটাতে মপও করা যাবে। এটা হচ্ছে চার্জিং স্টেশনটা, আচ্ছা এইটা হচ্ছে ডাস্ট বক্স, ও আচ্ছা এই জিনিসটা পুরোটাই বেরিয়ে আসছে, এইখানে ডাস্ট কালেক্ট হবে, সেইটাকে পরিষ্কার করে নেওয়া যাবে। ওকে, একটা জিনিস বুঝলাম, সাইড ব্রাশ, এইখানে দুটো ব্রাশ দেওয়া আছে। এইটা ওয়াটার ট্যাঙ্ক, এখান দিয়ে জল ভরতে হবে। আর তো কিছু করবার আছে বলে মনে হচ্ছে না, চলো চালিয়ে দেখি একবার। চার্জিং দেখাচ্ছে দেখো,
পাওয়ার অন হয়েছে। আমি এটাকে একটা কর্নারে মোটামুটি রেখেছি, যেখান থেকে আমার ইউজের সুবিধা হবে আর কি। তো এটা চার্জ হোক, আমি ততক্ষণে স্নানটা সেরে চলে আসি ঝট করে, তারপরে এসে একটু চালিয়ে দেখব। আজকে মপিংয়ের কিছু করব না, আগে ঝাড়ু মানে এমনি নর্মাল ভ্যাকিউমটাই করে দেখি কি রকম কি হয়। একটু এটার সঙ্গে অ্যাডজাস্ট হতেও টাইম লাগবে। আমি কেন এটা কিনলাম, কারণ আমি তো ফুল টাইম জব করি, তারপরে ঘরে এসে রান্না করা, ক্লিনিং করা, এই সব কিছু ম্যানেজ করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। আর সবটাই আমি একাই করি, তো অনেস্টলি নিজের জন্য একটু টাইম চাই। রোজই এত ক্লান্ত হয়ে পড়ছিলাম, তোমাদের তো মাঝে মধ্যেই আমি বলি প্রচণ্ড ক্লান্ত প্রচণ্ড ক্লান্ত। তো সব কিছু তো আর মেশিন দিয়ে সম্ভব নয়, যেটা মেশিন দিয়ে সম্ভব সেইটা মেশিন দিয়ে করার চেষ্টা আর কি। একটা হেল্পার এলো আমার, তো জানি না এটা কতটা হেল্প করবে, দেখা যাক। আজকে তো প্রথম দিন চালালাম, কিন্তু সেটা ঘরের যে ম্যাপটা সেটা করতে তো একটু টাইম নেবে, তো আমাকে আজকে তার পিছনে পিছনে ঘুরে বেড়াতে হচ্ছে। পরে আশা করি ঠিক হয়ে যাবে। আজকের দিনটা একটু প্রোডাক্টিভ ছিল, একটু পিসফুল ছিল। আর আমার নতুন হেল্পার কেমন লাগলো তোমাদের? আশা করি আমার লাইফটাকে একটু সহজ করবে। আজ এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে তোমাদের সঙ্গে। টাটা।